তো বন্ধু আজকে গেছিলাম এয়ারক্রাফট মিউজিয়াম নিউ টাউনে, যেটা দেখতে পাচ্ছ এখানে একটা যুদ্ধর প্লেন রয়েছে। তো বিকেল 4টের সময় আমি আর আমার ভাই মাথায় হেলমেট পরে দুজনে বেরিয়েছিলাম নিউ টাউনের উদ্দেশ্যে। তারপর চলে গেলাম ওখান থেকে বিশ্ব বাংলা গেট থেকে আমরা একটুখানি ট্রাফিক হালকা করে দাঁড়িয়ে ওখান থেকে নিয়ে নিলাম বাঁদিকে। তারপরে ইলেকট্রিক বাসের পাশ দিয়ে আমরা চলে গেলাম সোজা পার্কিংয়ে বাইকটা রেখে সোজা চলে আসলাম এয়ারক্রাফট মিউজিয়ামে। তারপর গেট থেকে আমি সোজা ঢুকে যাচ্ছিলাম, তারপর বললো এখানে টিকিট কাটতে হবে 30 টাকা। তো 30 টাকার ফটাফট টিকিট কেটে নিলাম দুটো। তারপরে যেই টিকিটটা নিয়ে গেলাম তখনটা আমাদের টিকিটটা কিন্তু হাতের সামনে আমার ছিঁড়ে দিল। কিন্তু তারপরে সোজা ভেতরে গিয়ে একটু মনটা খুশি হয়ে গেল, সামনেই দেখি এত বড় ভাই প্লেন রাখা এখানে। তো দেখে ভাই মনটা খুশি হয়ে গেল। তো স্বামীর আমার আগে চলে যাচ্ছে, কারণ ও আমার থেকে বেশি এক্সাইটেড এই ব্যাপারটা নিয়ে। তো আগে আমি ভাবছি ভাই আমাকে ফেলে চলেই যাচ্ছে। তারপরে সামনে গিয়ে দেখি তো সবাই ফটো তুলতে ব্যস্ত, এখানে সবাই রিল বানাতে ব্যস্ত। তারপরে এই আঙ্কেলটা জানি না এই প্লেনের তলায় কী একটা দেখছিল, তোমরা দেখো তো কী। যাই হোক, তো এগুলো আমরা ইগনোর করে সোজা চলে গেলাম বাঁদিকে গিয়ে